হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুস্মিতা.বিশ্বজিৎ। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার নিউ ভিডিওয়ে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো খুবই মজাদার ভিডিও, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, আমাকে ভালোবাসতো, তো সেভাবেই আমাকে সাপোর্ট করেছে। আর আমি দেখছি অনেকেই আছে ভিডিও দেখছো, কিন্তু লাইক কমেন্ট কিছুই আসছে না। তো বন্ধুরা, প্রথমেই বলবো যে লাইক কমেন্ট করতে তো কোনো টাকা পয়সা লাগে না। তো প্লিজ তোমরা যখন ভিডিওটি দেখবে তখন একটা করে লাইক এবং কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, শুরু করি। তো বন্ধুরা, আমি কি ভিডিও করছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। তো তার জন্য আমার কী কী লাগছে দেখো। একটা কাঠি নিয়ে নিয়েছি এবং গামছা নিয়ে নিয়েছি। বুঝতেই পারছো যে ভিডিওটা কোন সময় কি হয়ে যেতে পারে। তো চলো বেশি বকবক না করে শুরু করবো। যতক্ষণ হাঁচি হবে ততক্ষণ থামবো না, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই, তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো, ঠিক আছে? তো চলো শুরু করি। এখনই ভয় পাচ্ছি। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তো খুবই কষ্ট হয় আমার এটা করতে গেলে। তাও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিওটা করছি। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বাবা, তোমরা কি করে করো? তো নাক দিয়ে চোখ দিয়ে সব জল বেরিয়ে যাচ্ছে পুরো। দেখো বন্ধুরা, পুরো চোখ দিয়ে জল বেরিয়ে গেছি। দেখো পুরো নাকটা জ্বালা করছে। তো বন্ধুরা, আর পারছি না, কিন্তু তাও করছি তোমাদের জন্য শুধুমাত্র।
দেখো কেঁদে ফেলেছি, পুরো চোখ দিয়ে জল বেরিয়ে গেছি দেখো। তো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা টাটা।